কেমন দাম দাম কতদিন বয়স আপনার যেদিন বলার দোয়া করছে তারপরে বন্ধু নিয়ে লিখতে আনা হচ্ছে পুরো বোতলের একটা করে আসছে আপনার আপনার কি বড় কিনে নেবেন আমার অনেক দিন বলছি বলার পরে মানে সাপু এভাবেই করে ঘুরে দিয়ে কত দাম এটা ডাক শুনছে কথা মানে মনে রাখতে আমার বেশি বড় আমরা হ্যাঁ বেশি বড় সময় লাগে শুক্রবার সময় হয় শুক্রবারে খাতাটা বসে করে দেখি চাপ দেওয়া আছে কাপড় নিজে নিজে করতে পারবে সামনে আসে
আমার লক্ষ্য ছিল যত্ন সময় রাতি করলে আর এইসব করলে কেমন একটা সময় করা লাগে যত্ন নেই যত্ন না হলে আপনার এটা তো শালিক ঠিক সময় না বলে লেস নাই লেসটা নতুন করে মনে পড়ে গেছিল দেখি বাচ্চা না বড় পাখি এটা একবার শুরু থেকে বেশি আছে ইন্ডিয়াতে বলে আমাদের দেশে যেটা শালিক ময়না বলে, ইন্ডিয়াতে বলে শালিক বলে। কাঠগোলা আছে কাঠগুলোর দোকানটা বন্ধ হয়ে গেছে। আমরা রাস্তার যে যাইতে রাস্তার ডান পাশে মসজিদের সামনে আছে ওইটা ওটা না ভিতরে বাজারের ভিতরে আছে ওটাও বিশাল দোকান, বড় দোকান। মধ্যে সবচেয়ে বড় দোকান ওইটাই।